তো গাইজ রূপায়ণ সিনেমাটিক নিতেই ব্যস্ত, কিন্তু এই জায়গাতে পুরো একদম সব জিনিসগুলো দেখাচ্ছে, ট্রেনের বগিগুলো যেভাবে হয় আর কি। এখানে দেখো চাকাগুলোকে এখানে এইভাবে অ্যাসেম্বল করা হয়। তো মানে এখানটাতে চাকাগুলোকে অ্যাসেম্বল করছে, এখানে এরকম আছে তো বগিগুলো। তো মানে ব্যাপারটা একদম পুরো জমে গেছে আর কি। ও হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ওয়ান টেক ডায়েরি। তো আজকের ব্লগটা কী বিষয় হতে চলেছে স্যার, তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝাই গেছো। তো আজকে হলো গিয়ে 18 সেপ্টেম্বর, আজকে বিশ্বকর্মা পুজো। আমরা যেতে চলেছি চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানাতে, যেখানে গিয়ে আমরা দেখবো কীভাবে ট্রেন তৈরি হয়। সে জায়গাগুলো যদি দেখাতে পারি, যেগুলো যদি খোলা থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। মানে আমরা এর আগে যাওয়া হয়নি, এটা অনেক লজ্জার বিষয় যে আমরা চিত্তরঞ্জন থেকে চিত্তরঞ্জন কারখানায় কোনোদিন যাইনি। তো আজকে আমরা ট্রাই করছি যাওয়ার। তো এখন দেখা যাক, যদি মানে চেষ্টা করবো তোমাদেরকে সব জায়গাগুলো দেখানোর। She got a body like a goddess, and she talks so sweet. It's like I can't believe I'm the one that she wanted. And if I'm really being honest, I know I could. আমরা এখন ঢুকে গেছি কারখানার ভিতরে, এবং তোমরা সিনগুলো দেখে নাও কিছু কিছু, যেগুলো আমরা রেকর্ড করতে পেরেছি আর কি। It's been a long time I've been waiting for you. I got my feelings up and it's just for you. I just need a little bit of time to breathe in and out. I just need a little bit of time to ease up my... তো গাইজ আমরা এখন আওয়ারের মতো ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কিছু বুঝতে পারছি না যে আছেটা কি। দেখো এগুলো তোমরা জানো কি না কি, বিশেষ করে এই জিনিসটা সবুজ রঙের, এটা আমরা বুঝতে পারছি না এটা কী জিনিস। তবে দেখে খুবই ভালো লাগছে, এত কিছু হয় আমাদের এখানে, এত বড় একটা জায়গা। তো দেখো নিচটা কীরকম, তো বিশাল ব্যাপার। A few moments later. তো গাইজ চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার ফ্যানগুলো এত পাওয়ারফুল যে আমরা হাওয়ায় উড়ে যাচ্ছে এরকম অবস্থা। তুমি দেখো ফ্যানটা কি গাবদা পাড়া, কিন্তু আমরা এলেই পুরো উড়ে যাবো। আসছে আর উপরে উঠতে শুরু করে দিয়েছে, এত বেশি হাওয়া দিচ্ছে, মানে হাওয়ার তেজটা এতটাই বেশি যে আমরা উড়ে যাওয়ার মতো অবস্থা আর কি। তো গাইজ রূপায়ণ সিনেমাটিক নিতেই ব্যস্ত, কিন্তু এই জায়গাতে পুরো একদম সব জিনিসগুলো দেখাতে, ট্রেনের বগিগুলো যেভাবে হয় আর কি। এখানে দেখো চাকাগুলোকে এখানে এইভাবে অ্যাসেম্বল করার হয়। তো মানে এখানটাতে চাকাগুলোকে অ্যাসেম্বল করছে, এখানে এরকম আছে তো বগিগুলো। তো মানে ব্যাপারটা একদম পুরো জমে গেছে আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন প্রসাদও পেয়ে গেছি, প্রসাদ কাছে এদিকে পুজোও হচ্ছে সামনে। মানে অনেকগুলো পুজো হচ্ছে, পুজো হচ্ছে অনেক তারা। Like you, be strong to hold the powers of the sun. To dream, believe in strength. Now I'm the only one, only one. I was an ordinary boy until I broke the rules. My life destroyed, life destroyed. Until I walk awake, scream my mind, I shout, the ground shakes. How much can I take? My mind will break. Will it break? গাইজ দেখতে পাচ্ছ আমি একটা ইঞ্জিনের ভেতরে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ কীরকম। এই দেখো নিচটা দেখতে পাচ্ছ, পুরো ওয়ায়ার্স আর অনেক রকম জিনিসপত্র, আমিও জানি না কী কী জিনিস। দেখতে পাচ্ছ তো ওয়ায়ার পুরো। দেখো বনিরা ওঠার চেষ্টা করছে, বনি আর দেখতে পাচ্ছ গাইস কত ওয়ায়ার। পুরো কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছ, এখানে একটা আছে। ওখানে একটা কাকু বোঝাচ্ছে পুরো ব্যাপারগুলো। আই থিঙ্ক উনি ইঞ্জিনিয়ার, তুমি বোঝাচ্ছেন যে কীভাবে কী হয় না হয়, ওই এসব কথা বোঝাচ্ছে। তো যাই ওখানটাতে দেখি। তো বন্ধুরা আমরা একটু নয়েজ ফ্রি জায়গায় চলে এসেছি।
তো সত্যিকারেরই মানে এখানে 70টা ওয়ার্কশপ আছে আমাদের CLW কারখানায়। আর সত্যি এটা এশিয়ার সব থেকে বড় রেল ইঞ্জিন কারখানা, মানে এতটা বড়, 70টা এত বড় বড় ওয়ার্কশপ তোমরা দেখতেই পাচ্ছ মানে কতটা বড় আর কি। দেখো এখানে আরও কত কত ওয়ার্কশপ আছে এরকম, যেটা আমরা একটা ঘুরেছি, এতগুলো আমাদের পক্ষে একদিনে ঘোরাও সম্ভব নয়। ওই সাইডগুলো দেখো, দেখতে পাচ্ছ তোমরা যে উঁচু উঁচু যে ইয়েগুলো দেখতে পাচ্ছ, একদম হাইট, মানে কি বলবো তোমাদেরকে, ত্রিকোণা ত্রিকোণা যেগুলো, মানে ওরকম এখানে দেখতে পাচ্ছ। দূরে দেখ, দূরে দেখা, দূরে দেখা আরও অনেক দেখতে পাও দূরে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এরকম কতগুলো আছে বুঝতেই পারছো তোমরা। সাইডে যেখানে দেখবে সেখানে এরকম বড় বড় বিল্ডিংস টাইপ বানানো আছে। Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name, grasping into a life. Life is happy but it's so insane. We must merely make a start. তো বন্ধুরা আমরা এখন বাড়ি ফিরে গেছি, কারণ তখন তোমাদেরকে জানানোর কোনো উপায় আমাদের কাছে ছিল না, কারণ তখন এতটাই জোরে বৃষ্টির নাম ছিল যে আমরা বেরোতেও পারতাম না ওখান থেকে, তাই বৃষ্টির মধ্যে ভিজে আমরা কোনোভাবে বাড়ি ফিরেছি। এখন তোমাদেরকে জানাচ্ছি যে মানে কারখানাটা অসাধারণ ছিল, আমি তাকে দেখেছি কিন্তু রূপায়ণরা দেখেনি, তাই ওদের এক্সপ্রেশনগুলো ছিল দারুণ আর কি, মানে ওদেরও খুব দারুণ লেগেছে। যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, বাই বাই।